এই পুকুর আমি আর আমার বাবা একসাথে খুঁড়েছিলাম। এখন তো কেউ বিশ্বাসই করে না যে আমরা নিজের হাতে মাটি কেটেছিলাম। কাকা, আমি তো বিশ্বাস করি আপনি সত্যি সত্যি কষ্ট করে পুকুর খুঁড়েছেন, না নাটক করছিলেন বুঝি? তোর মতো দুষ্টু ছেলেকে বলে হবে না। তুই একদিন এই পুকুরটা রক্ষা করবি, দেখিস। এক ফাঁকে মুখ তুলে পুকুরের দিকে তাকিয়ে বলেন, এই জলে আমার কান্না লুকিয়ে রাখি, যেন ছেলেগুলো হাসতে শেখে। মিতুল তাস থেকে, খালা, আমার মায়ের মতো দেখায় আপনাকে। আমার বইগুলো ধুয়ে ফেলেন না যেন। মুচকি হেসে, তোর বই নয় রে, ভবিষ্যৎ ধুয়ে ফেলব না কক্ষনো। বিকেল, ঝর্ণাদির নাচের মহড়া। ধ্বনিতে শুরু, জলেই মেলবন্ধন। এই জল, এই ধুলো, এই শব্দ সব মিলেই আমার মঞ্চ। ঝর্ণাদি, আপনি না থাকলে আমরা শুধু বউ হয়ে পড়ে থাকতাম, এখন আমরা শিল্পী। আর পুকুর পাড় আমাদের প্রথম মঞ্চ। সন্ধ্যা, গোড়া চাঁদের চায়ের ঠেকে। এই পুকুর জানে আমি কাকে ভালোবাসি। যেদিন গান রেকর্ড করব, প্রথম বাজাবো ওই পাড়ে বসে। গান শুনে মনে হয় এই পুকুর আবার কথা বলছে। ঘোষণার দিন পঞ্চায়েত প্রতিনিধি বড় গলায় পুকুর ভরাট করে হাট বানানোর কথা বললেন। হারান কাকা কাঁপা গলায় বললেন, জমি চাইলে ঘর নিয়ে যান, পুকুর ভলাবেন না। এই জল বাঁচায় আমাদের, এটা শুধু জল নয়, আমাদের গল্প। সাবিনা, এই পুকুরে আমার ঘাম পড়ে আছে, কেউ কি নিজের চোখের জল মুছে ফেলতে পারে? ঝর্ণা, এই জায়গা কেবল জলধারা না, এটা এক সামাজিক নাট্যমঞ্চ। গোরাচাঁদ উঠে দাঁড়িয়ে গানে গলা মিলিয়ে, এই জল শুধু পান করবার নয়, এই জল আমার চিন্তা, আমার রাগ, আমার প্রেম। এই গল্পটাই মিতুল বড় হয়ে লিখছে, আর সে ফিরে এসে পুকুরের সামনে দাঁড়িয়ে শেষ লাইনটা বলে, এই আমি নই শুধু লেখক, আমি শালিপুরের কণ্ঠ।